ভাবুন তো, আপনি বনের মধ্যে দিয়ে চলছেন, এমন সময় আপনার সামনে এসে দাঁড়ালো রয়্যাল বেঙ্গল টাইগার। আবার পথ চলতে চলতে দেখা পেলেন ঘুরে বেড়ানো সিংহের, কিংবা দল বেঁধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা জিরাফের। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে গেলে এমনই রোমাঞ্চকর অভিজ্ঞতার মুখোমুখি হতে পারবেন আপনি। গাড়ির মধ্যে থেকে সাদা সিংহ, ভালুক, হরিণ প্রজাতির অরিক্স, কমন ইল্যান্ড সহ নানান প্রজাতির প্রাণী দেখা যাবে এখানে। বাঘ রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, তারপর আস্তে আস্তে সরে যাওয়ার পর আমরা চলে এসেছি। কখনো এত কাছে থেকে দেখি নাই, বাঘটা খুব বড় ছিল। ঈদের ছুটিতে তাই দল বেঁধে মানুষ ছুটছেন ঢাকা থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। সকাল ৯টা থেকে পার্কটি দর্শনার্থীদের জন্য খোলা হলেও তার কয়েক ঘন্টা আগে থেকেই দর্শনার্থীদের ভিড় সেখানে। ঈদের ছুটির সময়গুলো কাটাতে আর কি, অবসর সময় ফ্যামিলি নিয়ে এখানে কাটানোর মতো জায়গা। যেমন ফরেস্ট লেক আছে, তবুও কিন্তু ওখানে দেখছিলাম নেচারের যে সৌন্দর্যতা ওখানে কিন্তু অত বেশি নাই। ৫টি ভাগে বিভক্ত পার্কের সাফারি কিংডম অংশে রয়েছে ম্যাকাওল্যান্ড। নানান রঙের ম্যাকাও দর্শনার্থীদের আকর্ষণ করছে অনেক বেশি। পাশেই রয়েছে প্রজাপতির জন্য তৈরি করা আলাদা সাফারি। পশু পাখির পাশাপাশি সবুজ বেষ্টনীর মধ্যে প্রায় ৪,০০০ একরের উপর গড়ে ওঠা এ পার্কে রয়েছে নানান প্রজাতির মাছ আর কুমির। তবে এর মধ্যেও নানান অব্যবস্থাপনার অভিযোগ দর্শনার্থীদের। ৬০ টাকা কাউন্টার জন্য ১০০ টাকা করে নিচে পার হেড, বাচ্চাদের সহ। এটা আসলে আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এর মাঝে আপনার যে কোনো বিশ্রামাগার সেরকম কোনো ব্যবস্থা নেই। সাফারি পার্ক কর্তৃপক্ষও বলছে আগামীতে এসব অব্যবস্থাপনা দূর করার উদ্যোগ নেওয়া হবে। এটা সিজনালে দর্শনার্থী বেড়ে যায়, সেই পরিকল্পনা আমরা এটা প্রক্রিয়াধীন আছে। সাফারি পার্কের আয়তন বাড়িয়ে নতুন নতুন পশু প্রাণী সংযোজনের কথাও জানিয়েছেন কর্মকর্তারা। সৌমিত্র মজুমদার, ৭১, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, গাজীপুর।